ಒಂದು ಯಾವ್ದಾದ್ರು ಕಾಯುವ ಹೃದಯ ಮತ್ತು ಇದ್ದಾರೆ ಅವರಿಗೆ ಅವರು ಕ್ಲಾಸ್ ಹೊರತಿದ್ದ ಅಲ್ಲಾರ್ ನಬಿ ಅಲ್ಲಾರ್ ಗುಲಾಬ್ ಅಲ್ಲಾರ್ ಗುಲಾಬ್ ಗುಜಾರ ಆಯ್ತಿದ್ದ ಆ ಗುಲಾಬಿ ಈಗ ಕೀದ ತೋಲ್ ಗುಲಾಬಿ ಹೊರ ಜಗಳ ಅಗ ಗುಡಿಯ ಲಗಿಗೆ ಹೊರಗೂ ಇಲ್ಲ ಕಿಯವಾಗಿ ಸಾಲಲ್ಲಿ ಸಲತ್ತು ಅಥವಾ ಬೇರೆ ಹೊರಿಯ ಒಂದಿಲ್ಲದರು ಆಗಿಲ್ಲ ಅಕೀದಾರು ಆಗ ಹೊತ್ತು ಥೋಡ ಸುಲ ಲಗಿ ಸರಿದಲ್ಲ বিশেষ রুটি যখন আছে জুমার তারিখে রোজা রাখা খালি জুমার তারিখে রোজা রাখা অন্য অজুব মকরু যেহেতু ঈদের আমার অজুব মকরু নাই এর খানের কোনো দেখে দিব এই জুমার তারিখ আজকে এই তারিখ সম্পর্কে আরেকটা বর্ণনা আছে ঈদের দোয়া কবুল হলেন কুল সময় কবুল হলেন চল্লিশ টা ভারত আছে এর মধ্যে সবচেয়ে মশহুর ভারত হইল আসলের নবাজ হওয়ার বাদ থেকে সূর্য ডুবা পর্যন্ত সময়ে আল্লাহ দোয়া কবুল হল এই জোয়ার দিলে আল্লাহ জোয়ার দিলের তো হচ্ছিল এর বাদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহের জুয়ার তারিখে মৃত্যু কামনা করছেন না তাই কামনা করছেন আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাসর তারিখে তাই মৃত্যু কামনা করছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ জুয়ার তারিখে মৌতর ফজিলতের কোন অধ্যায় না দিয়া ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি একজন সোমবারে মৌতর ফজিলতের অধ্যায় বাবু বলতে ইয়াউমুল ইসরাইল ঘটনার জন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা'আইশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জিকার যে বাবু আয়েশা রসুল ইসলাম তুমি যেন কয়টা হলমেট দিয়ে দহন হসলায় মায়েশা সিদ্দিক এখন তিনটা এর মধ্যে যুগের কুলদীপ দল উমা তুলছে মায়েশা সিদ্দিক আলাদি আল্লাহ আল্লাহ হইল সোমবারে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ কয় যে আমি আশা করি আমার ভোটটা সোমবারে হইতো ইয়া হাদিসের ব্যাখ্যার মাঝে
İmam Kassalani rahmetullah aleyhi Buhari şerifin vekkar kitabını yazıyor. Ya Ebu Bekir Siddiq radiyallahu anh'ın sohbarı vurt kere kabul akullah. Lekhda talajjat Siddiq'e yavuta yavval İsrail. Ebu Bekir Siddiq radiyallahu anh'ın sohbarı bittu kabul akullah. لِقَصْدِ التَّبَرُّكَ وَحُسُولِ الْبَرْكَةِ تَبَرُّكِ دِلْكُلْ بُرْكَةِ حَسِلْ حَرْمَنْ لَكِي لِأَلَّهُ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ تُوْفِيَ فِيهِ جَيْتُ رَسُولِ بَعْسِ اللَّهُ وَرُفَاتِ شَرِفِ دِلِنْسِ وَإِلَّا لَهُ وَزِيَّةُ الْعَلَىٰ غَيْرِهِ بِهَذَا الْاَعْتِبَارِ Ereği kanunu iyi değil, ölen o dindeki borçlu biriydi. Çok suhal. Allah'ın Resulü baklı ol, ufatı borçlu ol, kanun. Dehullah, yeminler dağır, yeminler ki asmanlar dağır, besinle besinle. Asvalı kulu lahulmalı yüzeli. İblis'e lahulmalı kutta ya zuhidu kutsu. Asvalı kulu Allah'la kutsu. Kutsu ne la? Ya asvaldaki zubilur dağab vesi kanun asvalı. Urdu cebete arz-ı azim o. Kutu ehvattu Resul-i Mahzallahu Selam'ın kanunu. İyi zeviler ehku kılan davri Allah arş-ı azim teki maraydiler şahat. İkul dükkan sütler. Zeviler zeytu kılan ve huzur-i mahşerler anşara ve aman var ve işar. İyi vati kukran davri Allah arş-ı azim teki maraydiler şahat. Allah'a kulda. Allah'a alışmalı okuyla ve devletlere vaktalar. Ve madva vaktalar. Kavali eğer hutlaydı. Tümlükel Nesab Nefsel Şeyhul Hadis Zakariya Sabi Altayl Fuzilu Huzur Fuzilu Tur Alek Kitab Nefsel Allah'u Kusmahalallah. İtaat dünyada ne sadece nefsin, ki kitap hala nefsla kain, kisu evsu vaddile işin, he vaddile işin, ura huaz Allah, tuvli ki ne sadece ne are kitap hala si likar ve lahu ne huzayi ne hod, ikan vaddile işin, huzayi ne hodra, huzayi ne duyut, amal ne se duyu hala si, adayi de uddubasi vallahu, uddubasa nefsin. Yolayın da durun maddiyle işte camiye bulu alayım ile konuşuyla bulu kadar zikeyiyor. Öyle sinna Allah aydın ulaşan. Ama da zikeyiyor. Her oyla huzur alı zikeyiyor. İslam sana koysun ki su. Diğer oğlu ya da içi de O maddiyle işte. Oğlan azal kılmayla içi de su. Kusur kavurmayla alayım. Orayla hoc lefsan iyi orayla hoc halaylo hoc halo uluvat kurdu ve orda kalçal içi akka var mıydı asıl huyukat dağıtta kurdu un kitab kudu kudu kitab kudu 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 makla uluvat kurdu un kitaba bende lefsan Zakariya sana ya Allah Habib ve Mocalova var ve Kölsöke Zevati tukralar ise iyi vati tukralar daha varsa azim tekibir çıkmaktadır. İkan da ben lehsut darakta açıp da lağız oluyor diye alayabiliriz. İddia koyduk tümü de şirik koyduğunuzu. Allah arzun onu boyduysa öyle. Allah boyunca da Hasan canım dağıtmış şirik var. Sana idi. O duham dişe lütfen var olay dişeri. Ya Allah'ın Şeyh'ul Hadis'e haliye hıra huysunla Hadis, tefsir,
রেকার সাতাইশ জন ইমামে হইসেন আল্লাহর হাবিবের মোতাবেকের সঙ্গে, যে মাটির টুকরা রাখছে মাটির টুকরা দাও আশা দিতে গেলে এখন আমরা লাগি সুবিধা আমরা তো হইলে ভালো সুবিধা আল্লাহ নবীর তাহলে তোমরা দিব কিতাবে লেখাই রে আল্লাহর হাবিবের মোতাবেকের সঙ্গে মাটির টুকরা লেখার ফলে তোমার দেখতাম মাঝে দিয়ে বাড়তো আমার কাছে ওই ক্লাস করো তোমরা আল্লাহ নবী আল্লাহর গোলাপ বুঝা নাই তোমরা আর গোলাপি কেন কি দেখল গোলাপি তোমার হবিবর আকৃষ্ট করবার লাগে বলে ওগুলো বানাইলে বলে আর
বিমোচনী বর্তনা করি চিন্তা করে আজকে আল্লাহ নবীর তারিফ করিবার জন্য দুর্বল হতাম না। আমি বিকাল আল্লাহ নবী তারিব খালি বলব হারাম আল্লাহ নবীর সমুদ্রে তাকিয়া এসে পুরো লইছেন আর অত বড় মর্যাদার দিকে আল্লাহ নবীর তারি বললেন যে তার গাছ বলে ওই যে কসিদায় বুর্জা এটা তো মদিনা শরীফ মসজিদে রবি হুরানা যখন আছেন এখানে ওয়ালো সারাটা লেখা আছে আজকাল লিঙ্কার উপরে গেলে লেখা আছে তারা বলতো লেকশন যেমন মাহমুদুল হাসান গগৈ সাহেব ফুলাবাই দেবন দেখুন ফকির তাই লেখনা যে আব্দুল কাদির রায়হুরি সাহেব গেছে সেই দোয়া চাইলে তাই হোট করি দোয়া হরতা লোহে অভিযোগ জ্ঞান হরতা হরিয়ে লোহে অভিযোগ যদি দেখতে লোহে কিতা
খোহেল বা দেওয়াল নিয়ে হুজুরকে যদি লোহে হুজুর বারবার দেখতে পারো যে আল্লাহর হবিবর সামনে এর হলো যে ইমাম মসজিদে হন ওয়াইল্লামিল জুদি কাদুনিয়া ওদের লেখা ওমিন অনুমিকা ইলুল লোহি ওল কলামি ও শুনে আগর ইলিবর সহজার একটা অংশ বাদ্র লোহ কলমিলি হবে সোহাল যা স্যার হলে হাতেই পারে আল্লাহ নবীর সারা ইলিশ দিতে লিখেছে আর হয়েছে না আমি লেখছি একটা আগে বলেছেন হুজুর বংশ শরীয়তের জেলিও আছে দরিয়ার যে অলি বা নবীর যে হরিবান দাল বলার ক্ষমতা আছে হরিবান দাল হরসেন বাকি আল্লাহ নবীর গেছে রয়েছে আমি জিজ্ঞাসা করা শুরু করলাম আমার ওজনা ইলিম যেটা হইলা যে আল্লাহর হবিবে এমন কোন জানবার বিষয় রইল না আমার সরাসরি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার শিক্ষা দিয়েছেন আমি ওয়াসি তরিকার আমার উস্তাদ শিক্ষা গ্রহণ করছি আল্লাহ নবীর শানকে সুযোগই ধরে আজ শুক্রবার এই শুক্রবারে নিরুৎসরে বেশি হতাম বেশি মতবান হতা এক হাজার বারের নয় তারিখে যদি এক হাজার বার হতা ভালো আল্লাহ আমাকে জন্ম তো রাত্রি গেলা হয়ে যাবা মানুষে আল্লাহর অভিবন্ধনের সম্পর্ক ও রসুলে বংশের উন্মোচন গুরু আসলা যারা আল্লাহর অভিবন্ধনকে সম্পর্ক ছাড়া তারা দিন পালন করতে চাইছেন এরা হইলা খারিজি হল আজল পিতা হলো আর যদি বলতে উন্নতা মনোহরিয়া যদি আমরা মিত্রতা দিই সালাই আজাদ দিয়া বলে আজাদ তুই গেছে আজাদ তুই ভয় হলি আমার শরীর গেছি বারা জি আচ্ছা اقبل بوسر بوغا صلى الله على صلى الله عليه وسلم صلى الله على صلى الله عليه صلى الله على صلى الله عليه وسلم او شان رسالوں کی اللہ ربی سے جو ان شان رسالوں با قال مرزدہ میں تھا ادھر شبور کو بیوی لبی کے ادھر شبور کو رہی تھی এর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জাতি জাল যেগুলা এগুলার মুনাফিক আর খারিজি হলে স্বীকার করত। খারিজি হলে রসুল ইসলামের মর্যাদারে অস্বীকার করত, হদিস না হইলে বুঝতে নাই। একদিন সাহাবি হলে হইল ইয়া রসুল্লাহ, আমরা মাঝে একজন মানুষ বলে হয়ে গেল আল্লাহ, আমরা তার লোকে ভাঙলাম না আল্লাহ আল্লাহ বলিয়া। কিছু সময় মাঝে মানুষটা আইছে আমার মাঝে হুজুর পাখি সাহাবি হলে জিগাইলা যে এর সম্পর্কে হয়েছে ইয়া রসুল্লাহ, ও মানুষ সম্পর্কে আমরা হয়েছি হুজুর পাখি তার জিগে তুমি কিতা হো, তুমি আমরা মাঝে হোল থেকে বেশি ভরেজ গান দেয়নি আল্লাহর হোসে হরে বলল আমি আল্লাহ না হোল থেকে ভরেজ গান হে নবী থেকে আর হরেজ গান হুইয়া গিয়া নবাজ গিয়েছে হুজুরে মাঝে হিসাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ আনহু হইলো আবু বকর, তুমি যাই মানুষ কর গর্দন লাই দেও বেশি জানো বেশি বুঝো তাহলে আল্লাহ না দিল বিষয় আছে আমি শিখে দিতাম হুজুরে মসজিদ থেকে বানিয়ে গেছে কি আল্লাহর ভাই যদি তুমি কাতল হরি বছর মাঝে আর হিজা হইল না খারিজি মুসলমান মাঝে তার কারণে আল্লাহর হবিষ্যে পরিচয় দিতে গেলে হয় না বিচার ঠিক না হরিয়া বাতি বেয়াদি বাঁচি নিজের কিতাব হইল লেখনি বলে আল্লাহ নবীলাম যে জমিলের টুকরা বেড়া বলেছেন এই জমিলের টুকরার দাম আসছে আদিম থেকে বেশি আর রইল নেই তোমার হওয়ার মাঝে আর তার লোকে তোমরা দিবার গুলটা রয়েছেনি আমি হইলাম হইলে বলে আল্লাহ নবীর উপতি আমরা কিছু আলিম হলে ওই আল্লাহ নবী আল্লাহর গুলাম মানুষ দাবি হইলে তার আমলের দাম বাড়ে এই দাবি এর মাঝে হল নবী রসুল সারা মিলে গেল তো দাম আল্লাহ নবীর হচ্ছে দাম হবে আল্লাহ নবী সালের এই প্রভাব যার কারণে আল্লাহ ইংলিশে পরীক্ষা হল দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সুফি হরর গেছে ইংলিশে যদি আদমের বিশ্ব দেশ হবে নূরে মোহাম্মদী আছেন এই নূরে মোহাম্মদী দেখত আদমের হ্যাঁ হল সুবিধা হইল রে জলি লাল হলি
ইব্রাহিম খলিলুল্লাহর বিশ্বদেশের নূরে মোহাম্মদী আছেন, এটা যদি নবীদে দেখতে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর শব্দ ইয়া আল্লাহ জন্মে জলানুরে শ্রদ্ধা হল রে ওলা গুল জবানুল্লাহ আল্লাহর দেওয়া সৌন্দর্য আল্লাহ না দেখাই দেখে ব্যক্ত হরে না। সুলতান মাহমুদ গাজী বজলুমী রহমতুল্লাহ আলাই গেছিলা আমন আসল খান কানে সাবল গেছে ঘুরি দিতা হয়ে না গেছে যে রাষ্ট্রীয় ভাবে আর মনে মনে তার লোকে দেখা হরি আইবা সিদ্ধা হল্লার এইটা বেয়াদবি হইব আমি এক বিয়েতে এইটা হইব আমার গজরিত গেলা হতে কি এক বিয়েতে আইলা আবুল হাসান খানকানি সকল দেখা হল পরীক্ষা হওয়ার লাগে বালতি কয়টা নেই বেটাই তো ভালো দিতে আর তার উজির যে তার দেশ বিদ্যা ইয়ার তার দল উজির দেশ বিদ্যা সামনে খানখানি রহমতুল্লাহ আলাইহি দেখা মাত্র সংকট হয়ে গেছে বাসি গেছে এরকম বেটিলের কথা হইলে এই লোক বার করি দেব আর তার উজিরের লোক লাভ আছে তার লোক তার লোক হচ্ছিল পরীক্ষা দল যে হয়েছে মরি রয়েছে জিগাইলা আপনার মুর্শিদের সম্পর্কে তোলা হইতা এর হইলা যে আমার মুর্শিদ সম্পর্কে কিতা হইতা আমার মুর্শিদ রে যে দেখছে হেদায়ত হয়ে গেছে ওকে সুভা সুলতান বাবু যে হইলে আমার বুঝো আইছে না আল্লাহ নবীর তো উতবা সোহবা আর কত কাহির দর্শন তো মুসলমান হয়েছে না হেদায়ত কত দুর্বলতা মুসলমান হয়েছে না আবুল হাসান খানকানি রহমতুল্লাহ আলাইহি হইল সুলতান বাবু তুমি বলো হয় কোরআন শরীফ পড়ছো না কোরআন শরীফ পড় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কুয়াত দান সাহাবী হল সালার হে দেখছে না আল্লাহ কোরআনে বাদ ফরমায় ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউশিরুন তুমি দেখবাই তারা তোমার ভাই সার কিন্তু তোমারে তোমার দেখছে না পুরা বিকল্পে মানুষের মানুষের ভাই সার আল্লাহর মহবুব মধ্যে ভাই সার ই সবার হারে ই সবার বিভিন্ন ধরন আছে উল্লাহ আলী খারি রহমতুল্লাহ আলাইয়ে জবুল হোসাইল কিতাবুল হোসাইল একজন মানুষের কর্ম ইমান কত সময় পর্যন্ত লুট চলায় যত সময় পর্যন্ত আর এই বিশ্বাস হইতে নাই যে আল্লাহর হবিবের সমান আর খুঁজতে আল্লাহ এবার এই সন্ধ্যা গুনাহিকে হইলে নাকি তুই আল্লাহ নবীলে হইলে আমার লোকে তুলনা দিয়ে দিছে জানি তুলনা দে রাজা আসলা যে সময় বন্দি হইয়া আল্লাহ নবীর দরবার হইলা তাহলে হাজুর গেছল লোকে বাদ দিয়া তো হইল একদিন দুই দিন তিন নম্বর দিন আল্লাহর হাবিবের হরবাদ তোমরা সুবাবরে সারি দেও সারি দিলা এ খাজুরের বাগানের মাঝখানে গিয়ে ভূষণ হরিয়া আল্লাহ নবীর সামনে আইয়া হইল আর সাধু আল্লাহ ইল্লাল্লাহ ওয়া সাধু আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর হাবিবের বাগানে সাইলার হয়ে গিয়া রাসূলুল্লাহ যে সময় আমার কলবে কুফরি আছিল আমি আপনার ভাই চাইছি আপনার চেহারাটা আমার গেছে বড় নফরতের চেহারা লাগছে
যেসব আমার ভিতরে ইমান ঢুকিয়েছে আমি আপনার চেরাবায় চাইছি, দুনিয়া তীর হবে আর কোন চেরাবায় সৃষ্টি করছে ধরে আমার বোঝা হয় না। তোমার সব দিল পরিবর্তন হইলে আল্লাহ মহবুব যত জিনিস সমলগ দেখার করে মানুষের বদলি যায়। এর কারণে ও নিজের দিল না তুই কইলে আমি কিছু আলিমানা গেছে বলি যে আল্লাহ নবীর উবুদিয় তোর পরিচয় দিচ্ছিল, আমি ওই তোর বাহু আমি বুঝবেছিল আল্লাহ নবীর উবুদিয় বহু দূরে শুধু এবার মধ্যে গীত নয় মানুষের চলাফেরা আশা থাকিল কথাবার্তার মাঝে রিয়া থাকতে পারে। এর লাগি ওই যে কোরআন শরীফ ভরো, কোরআন শরীফ ভরার মাঝে আরো রিয়া বেশি আবার একটা গানুবাহন বেশি বই দিলি কি ভুল তো ওরটা একটা এটা বাদ দিছে এটা সাব ইহাদ বলি এটা বাদ দিছে হয় হয় রি বলছে পিতা লাগিছে পিতা বদলাই নিছে বা হল জল দিচ্ছে বাদ দিছে কিতাব চুরা বদলাও কিতা লাগে আগর বুজুর্গের কিতাব আর নিজের বুজুর্গের সম্পর্কে আদেব রক্ষা হরি মাতৃয় বিলাস শরীফ লই আছে চিৎকারি হলে না যদি আপনি আমার কিয়ামে লুৎফ লজ্জা পাতা হো আমি মিলাদ শরীফের মহফিল হই কিয়ামের মাঝে আমি বোঝা ভাই হবে সুবহানাল্লাহ যেদিন বোঝা হইতাম না আমরা হইব না আর বোঝা হইতাম না চালিয়ে না নবাজ বলে নিতে চাহিদা ইয়র উড়ে কে লেগেছি নাকি ভাই কে চল নবাজ ওই বকরু কইতে না বকরু আসো আদর থাকে মানুষ হয় বুজুর্গ হলে বুজুর্গি তার দিল যারে মনে হয় তারা বুজুর্গ ভালো না কিছু না হরি কাহরিয়া বাজারও গেলে কাবিল
এরপরে দিল আন্দোলন বলে দিল শুরু করে এর কারণে পরিচয় দিতে কিছু হরাশোনা হরিয়া দিব আর উদয় নিয়ে বলে আরো বলে কেসে বাজাইলা আলহামদুলিল্লাহ।